নমস্কার। কাশিদাসী মহাভারত বন পর্ব, হনুমান সহ ভীমের সাক্ষাৎকার। হেনকালে উপনীত ভীম মহাবল, দেখে পড়ি আছে পথে বানর দুর্বল। ভীম বলে পথ ছাড়ি দেহরে বানর, আবশ্যক কার্য আছে যাইব সত্য। এতেক শুনিয়া বীর ভীমের বচন, মায়া করি অতি কষ্টে মিলিল নয়ন। ধীরে ধীরে কহে তবে বিনয় আচরি, জিজ্ঞাসা করয় অতি করিয়া চাতুরী। কে তুমি কোথায় যাবে কত মহাবল, জরাযুক্ত অঙ্গ মোর ব্যথায় বিকল। নারীতে নাহিক শক্তি অবশরীর, লঙ্ঘিয়া গমন কর সুখে মহাবীর। এতেক শুনিয়া ভীম চিন্তে মনে মন, সকল শরীর আত্মরূপী নারায়ণ। ইহারে লঙ্ঘিয়া আমি যাইব কেমনে, এতেক বিচারি তবে কহে হনুমানে। ধার্মিক বানর তুমি বৃদ্ধ পুরাতন, অনীতি করিতে যুক্তি দেহ কি কারণ। শুনি যে শাস্ত্রেতে হেন আছে বিবরণ, যত্র জীব তত্র শিব রূপে নারায়ণ। দেখিয়া শুনিয়া কেন করিব দুর্নীতি, লঙ্ঘিয়া যাইতে বল নাহি ধর্মে মতি। হনুমান বলে আমি জাতিতে বানর, ধর্মাধর্ম জ্ঞান কথা পশুর গোচর। ব্যথায় কাতর অঙ্গ দেখো মহাশয়, কহিলাম বাক্য মাত্র মনে যাহা লয়। তুমি ধর্মবান হও হয় সত্যবাদী, পরম সৃজন অতি দয়াগুণ নিধি। অভিপ্রায় বুঝিলাম বড় বংশ জন্ম, পথ ছাড়াইয়া রাখো পারিবেক ধর্ম। তবে ভীম হেলা করি নিজ বাম হাতে, ধরিয়া তুলিতে যায় নারিল নারীতে। বিস্ময় মানিয়া তবে বীর বৃকদর, শক্ত করি ধরিলেন দিয়া দুই কর। যতেক আপন শক্তি কইল প্রাণপণ, মহাশ্রমে নারীবারে নারে কদাচন। বহিল অঙ্গেতে ঘাম হইল ফাপর, বিনয়পূর্বক কহে জুরি দুই কর। কে তুমি দেবতা যক্ষ গন্ধর্ব কিন্নর, রাক্ষস মানুষ কিংবা নাগের ঈশ্বর। জানিলাম মোর দর্পণ আসিতে বিশেষে, ছলিতে আইলে বৃদ্ধ বানরের দেশে। অজ্ঞানের অপরাধ ক্ষম মহাশয়, অবধানে শুনো এব মম পরিচয়। চন্দ্রবংশে জন্ম রাজা পাণ্ডু মহামতি, তার ক্ষেত্রে জন্ম মোর পবন সন্ততি। ভীমসেন নাম মম জান মহাশয়, মম জ্যেষ্ঠ যুধিষ্ঠির ধর্মের তনয়। রাজ্যধন দিয়া শত্রু পাঠাইল বনে, তপস্বীর বেশে ভ্রমী ভাই পঞ্চজনে। কহিলাম নিজ কথা তোমার অগ্রেতে, সম্প্রতি যাইব গন্ধমাদন পর্বেতে। আনিব সুবর্ণ পদ্ম ঈশ্বরের হেতু, আমারে পাঠাইলেন ভাই ধর্মসেতু। যে কিছু বৃত্তান্ত কহিলাম মহাশয়, কৃপা করি দেহ মোরে নিজ পরিচয়। এতে কহিল যদি ভীম মহামতি, প্রসন্ন করিয়া তবে কহেন মারুতি। জিজ্ঞাসিলে শুনো তবে মোর বিবরণ, কেষ্টির ক্ষেত্রে জন্ম পবননন্দন। রামকার্য হেতু মোরে সৃজিল বিধাতা, হনুমান নাম মোর রাখিলেন পিতা। রাবণ নামের সীতা হরিল যখন, প্রাণপণে রাখে সাথিলাম রাম প্রয়োজন। সাগর লঙ্ঘিয়া কইনু সীতার উদ্দেশ্যে, তবে রাম করিলেন সৈন্য সমাবেশে। সমুদ্রে বান্ধিয়া সেতু সৈন্য হল পার, হইল রাবণ রাজা সবংশে সংহার। সীতা উদ্ধারিয়া রাম জান নিজ বাস, আমারে করিয়া কৃপা করিলেন দাস। তুষ্টা হয়ে সীতা দেবী মরে দিল বর, এই হেতু চারি গুণ হইনু অমর। এই কন্দলির দখণ্ড মরে দিলে দান, রামের সেবক আমি নাম হনুমান। এতেক শুনিয়া তবে ভীম মহাবল, সাষ্টাঙ্গে প্রণাম করে পরিভূমি তল। ভীম বলে অপরাধ ক্ষমহ গোসাই, যুধিষ্ঠির তুল্য তুমি মম জ্যেষ্ঠ ভাই। হনুমান বলে ভাই কেন হেন কহ, প্রাণের সমান তুমি কবু দোষী নহ। পূর্বে দেখিয়াছ আমি জেনেছি কারণ, করিলাম এতছ জানিবারে মন। ভীমসেন বলে যদি কৃপা হল মোরে, এক নিবেদন করি তোমার গোচরে।
নিজ মূর্তি মহাশয় করিয়া প্রকাশ, পুরাও আমার যে মনের অভিলাষ। শুনিয়া হাসিল তবে হনুমান বীর, দেখিতে দেখিতে হলো পূর্বের শরীর। অতিতপ্ত স্বর্ণজিনী কিবা অঙ্গ শোভা, বাল সূর্য সম যেন মনোহর শোভা প্রভা। মনের আবেশে বারে বীর হনুমন্ত, কি দিব উপমা হেন পর্বত জ্বলন্ত। চক্ষু বুদ্ধি ভীমসেন ডাকে পরিহাত্রী, অস্পন্দ হইল অঙ্গ নাহি চাহি। মূর্ছাগত হয়ে বীর পরে ভূমিতলে, তমাপিহ মুই মুনিবর মহাবীর বারে কৌতূহলে। ঊর্ধ্বে লক্ষ যোজন হইল পদনখ, ব্রহ্মাণ্ড ওপরে গিয়া ঠেকিল মস্তক। বিশেষে দেখিয়া দুঃখী বীর বৃকোদর, পূর্বনত দেহ পুনঃ ধরে মায়াধর। আশ্বাসিয়া বৃকোদরে করে সচেতন, মৃতদেহে সঞ্চারিল যেমন জীবন। বৃকোদর ডান্ডাইয়া করে জোর করে, বিস্তর বিনয় করি বানর ঈশ্বরে। ভাগ্যেতে দেখিনু তোমা পূর্ব পূর্ণ ফলে, মনের বাসনা পূর্ণ হইল এতকালে। তোমার চরণে মম এই নিবেদন, আমার পরম শত্রু আছে দুর্যোধন। বনবাস উপরমে যদি যুদ্ধ হয়, সেই কালে সাহায্য করিব মহাশয়। হাসিয়া বলিল তবে পবন সন্তান, দেশকাল পাত্র বুঝি করিব বিধান। যখন যাহার সঙ্গে করিবে বিবাদ, তোমার সম্মুখে বীর হবে সিংহনাদ। অর্জুনের কপিধ্বজে হয়ে দৃষ্ঠান, দুই স্থানে নিঃশক্তি করিব বিধান। দুই শব্দে যেমন একত্র বজ্রাঘাত, শুনিয়া অনেক সৈন্য হইবে নিপাত। যাহ গন্ধমাদনেতে পুষ্প আছে যথা, কার সঙ্গে দ্বন্দ্ব নাহি করিহ সর্বথা। কুবেরের পুষ্প সেই রাখয়ে রক্ষক, সাধিবে আপন কার্য বিনয়পূর্বক। সবার বন্দিত দেব বেদে হেন কয়, অনাদর করিলে যে প্রাববৃদ্ধি হয়। এতে কহিয়া বীর মধুর বচন, বিদায় করিল ভীমে দিয়া লিঙ্গন। কতদূর আগুসারি পথ দেখাইল, ভূমিতে পড়িয়া ভীম প্রণাম করিল। পরম কৌতুকে তবে বৃকোদর বীর, চলিল উত্তর মুখে নির্ভয় শরীর। ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে রচিলেন তার দাস। ধন্যবাদ।